এই যে বৃষ্টি দিদি বরুণ দাদা এসেছে, দেখে দৌড়ে এসে ওরা ঢুকছে না, গেটের কাছে গেছে, গিয়ে ওদের বকছে কেন আসছিস না। কী হয়েছে, ওরা আসছে না, ওদের আসতে বল। আয় বরুণ আয়, তোর জুতোটা তোর খুব পছন্দ, ছোট ছোট জুতো, ডাক, দেখবি বেরিয়ে না যায়। খোল, দেখ বরুণকে কি করে দেখি, খোল আস্তে করে, ফাঁকা কি হলো, আঁচড়ে দিয়েছে। ডাক বরুণ দাদাকে ডাক। চলে গেছে, দাঁড়া লজেন্স নিয়ে যা, দাঁড়া। না ও সকাল থেকে কিছু খায়নি, যা চলে যাচ্ছে। ওরা পয়সাই নেয়, খাবো বাহানা করে। চলে গেল, যা যা চলে গেল তো কি হবে, ও চাইলো ছেলেটা চলে গেল। আয় চলে আয়, চলে গেছে ওরা, আয় চলে আয়, চলে এসো, এসো ভাত খাবে, চলে এসো, ওরা চলে গেছে, চলে গেছে ওরা, এসো সুন্দরী, জেরি আয়, চলে আয়।